পৃথিবীর ফুসফুস খ্যাত অনিন্দ্য সৌন্দর্য আমাজন জঙ্গলে বিরল প্রজাতির প্রাণী মানুষ যারা রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না। আমাজনে ৮৫ লাখ প্রজাতির পোকামাকড়, ৪২৮ প্রজাতির উভচর, ৩৭৮ প্রজাতির সরীসৃপ এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী আমাজনে বসবাস করে। আমাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়া রয়েছে লাল চোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, বৈদ্যুতিক ইল, পিরানহা সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। এই বনে এমন কিছু গাছ রয়েছে যেগুলো জ্যান্ত মানুষকে মেরে ফেলতে পারে। আমাজন জঙ্গলে এখনও এমন মানুষ বসবাস করে যারা এই আধুনিক বিশ্ব সম্পর্কে কিছুই জানে না। এই বনে বড় ৩০০-এর বেশি আদিবাসী বাস করে। মোট আদিবাসী নৃগোষ্ঠীর সংখ্যা ১০ লাখেরও বেশি। তারা বেশিরভাগ ব্রাজিলীয়। এছাড়া তারা পর্তুগিজ, স্প্যানিশ ইত্যাদি ভাষায় কথা বলে। এছাড়াও এদের নিজস্ব ভাষা রয়েছে। এদের মধ্যে কিছু যাযাবর। এদের বহির্বিশ্বের সাথে তেমন যোগাযোগ নেই। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নদী আমাজন এই বনের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। শুধু তাই নয়, এই বনের ভেতর দিয়ে ফুটন্ত টকবক গরম পানির নদী প্রবাহিত হয়েছে। আমাজনে প্রায় ৩৯০ বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় ১৬,০০০ প্রজাতিতে বিভক্ত, হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত। এ বনে বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, তাই এ বনকে চিরহরিৎ বনও বলা হয়ে থাকে। অজানা জিনিসের প্রতি মানুষের কৌতূহল অনেক। সেই কৌতূহল থেকেই মানুষ চষে বেড়ায় পৃথিবীর পথে প্রান্তরে, খুঁজে বেড়ায় নানান রহস্য। সবচেয়ে বড় জঙ্গলের নাম আমাজন। রহস্যময় স্থান হিসেবেও এই জঙ্গল অন্যতম। পৃথিবীর মানচিত্রে সবুজে ঘেরা সবচেয়ে বড় অংশটিও অ্যামাজনের। প্রায় ৯টি দেশ জুড়ে বিস্তৃত এই জঙ্গলটি দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরভাগে ছড়িয়ে আছে। প্রথম ব্যক্তি হিসেবে স্প্যানিশ ফ্রান্সিসকো ডি ওরিলানা ১৬ শতকের মাঝামাঝি সময়ে বিশাল এক সৈন্য দল নিয়ে আমাজনের রহস্য উদ্ঘাটনে যাত্রা শুরু করেন। আমাজন নদী ধরে তিনি এর শেষ প্রান্তে পৌঁছান। তার এই অভিযানের লিখিত রূপ পাওয়া যায় জার্গাভালো নামের এক ধর্মযাজকের হাতের লেখায়, যিনি ফ্রান্সিসকো ডি ওরিলানার সফর সঙ্গী ছিলেন। যাত্রার এক পর্যায়ে তারা অস্ত্রহাতে নারী যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েন। গ্রিক কল্পকথা স্বর্ণের শহর এলডোরাডো, যা নাকি সোনায় মোড়ানো শহর, যেখানে অস্ত্রহাতে নারী যোদ্ধারা পাহারায় থাকার কথা বলা আছে, সেখানকার এসব নারীদের আমাজন বলা হয়। সেই অনুসারে ফ্রান্সিসকো ডি ওরিলানা এই জঙ্গলের নামকরণ করেন আমাজন। এ বনের প্রায় ৬০% ব্রাজিলের অধীনে। ব্রাজিল ছাড়াও পেরু, কলম্বিয়া, বলিভিয়া, ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানার আমাজন মালিকানা রয়েছে। ৭০ লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত এই বনের অনেক জায়গায় এখনও মানুষের পা পড়েনি। দক্ষিণ আমেরিকার প্রায় ৪০% হল এই দুর্গম জঙ্গল। পৃথিবী জুড়ে রেইনফরেস্টের যত আয়তন তার অর্ধেকটাই আমাজন। বিস্ময়কর এই বনের আয়তন যেমন বিশাল, তেমনি বিশাল এই বনের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য। রেইনফরেস্ট আমাজনে মাত্র ২টি ঋতু রয়েছে, গ্রীষ্ম ও বর্ষা। গরম প্রধান এই জঙ্গলে ৬ মাস গ্রীষ্ম ও বর্ষা থাকে। এই বনে গরম আবহাওয়া কখনোই সরে না। প্রায় সময় ৮০ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকায় এখানে পথচলা খুব কষ্টকর। এছাড়া এখানকার আর্দ্রতা ৭৭ থেকে ৮৮%, যে কারণে অল্পতেই হাঁপিয়ে যান আমাজনে প্রবেশকারীরা। আমাজনের সৃষ্টি প্রায় ৫ কোটি বছর আগে ইউসিন যুগে। এখানে প্রায় ৪০,০০০ প্রজাতির গাছ আছে, ১৩০০ প্রজাতির পাখি পাওয়া যায়, ২,২০০ জাতের মাছ, ৪২৭ জাতের স্তন্যপায়ী, ৪২৮ জাতের উভয়চর। তিনশত জাতের সরীসৃপ এবং ৪৫ লাখ প্রজাতির পোকামাকড়, ৪২৮ প্রজাতির উভয়চর প্রাণী আছে। পাশাপাশি আমাজন নদীতে প্রায় ৩,০০০ প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে। পৃথিবীর ২০% অক্সিজেন আসে এখান থেকে, তাই তো আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। আমাজন পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। জার্গাভালের লেখায় ফুটন্ত নদীর কথা ছিল, বিশাল বিশাল মানুষ, খেকো, সাপ আর গাছের কথা ছিল।
আমাজন বনের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে আমাজন নদী, যা এই জঙ্গলের প্রাণশক্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। আমাজন নদী বিশ্বের প্রচুর পানির যোগান দিয়ে থাকে। প্রায় 1000 উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত হয়েছে। যেখানে আমাজন নদীর পানি সমুদ্রে মিলিত হয়েছে, সেখানে প্রতি সেকেন্ডে 4.2 মিলিয়ন ঘনফুট পানি সাগরে পতিত হয়। বর্ষাকালে যা 7 মিলিয়ন ঘনফুটে গিয়ে দাঁড়ায়। দিনে প্রায় 18,000 কিউসেক পানি আমাজন নদী থেকে আটলান্টিক মহাসাগরে মেশে। সেখানে নদীর মুখ এত চওড়া যে বড় আকারের একটি দ্বীপ তলিয়ে যাবে, যার আয়তন বর্তমান সুইজারল্যান্ডের সমান। আমাজন নদী এখন পর্যন্ত মানুষের কাছে বড় বিস্ময়। কোথাও কোথাও এই নদীটি 10 কিলোমিটার পর্যন্ত চওড়া। শুনতে আশ্চর্য লাগবে যে আমাজনের জঙ্গলে প্রায় 1500টির মতো ফল পাওয়া গেলেও এর মধ্যে খাওয়ার যোগ্য মাত্র 200টির মতো ফল। সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা অসম্ভব।